হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আমি একটু বেরোচ্ছি। আজকে আমি খোসলা ইলেকট্রনিক্সে যাচ্ছি একটা এসির জন্য। এটা আমাদের খারাপ হয়ে গেছে, তো আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো আমরা ওখানকার তোমাদের কিছু ভিউজ নিশ্চয়ই শেয়ার করবো যদি করতে পারি। তো চলো আর কথা না বাড়িয়ে বেরোই। তো বন্ধুরা, এখন আমি খোসলা ইলেকট্রনিক্সে চলে এসেছি। তো এবার আমি উপরের সেকশনে যাচ্ছি। এখানে বললো উপরে যেতে এসির জন্য। আশা করি আজকে সব কিছু হয়ে যাবে আর তাড়াতাড়ি এসিটা চলে আসবে। জানি না কতদিন লাগবে আসতে, তো তাও দেখি উপরে গিয়ে। আর তোমাদের সাথে আমি যতটা পারবো ততটা ভিউজ আমি শেয়ার করব। এখানকার কি অফার আছে, কী রকম প্রোডাক্ট আছে, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না ভিডিওটা। তো এখানে আমরা ডাইকিনের এসির জন্য এসেছিলাম। তো আমরা যেটা চাইছিলাম সেটা নেই, তো 5 স্টারটা আছে ডাইকিনের ইনভার্টার এসি। তো সেটাই বুকিং হলো। ওরা গোডাউনে চেক করে দেখছে কি আছে না আছে, তারপরই আমাদেরকে কনফার্ম করছে। তাছাড়াও এখানে অনেক রকমের আরও ভ্যারাইটি আছে এখানে এসির, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে মানে প্রসেস করতে একটু টাইম লাগছে। তো আমি এখানকার যতটা পারবো সব এসি, তারপরে ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছু তোমাদেরকে শেয়ার করে দেব। তোমরা খুব ভালো করে তাহলে দেখতে পারবে। আর জায়ান এখানে টিভি দেখছে, মানে এতগুলো টিভি একসাথে ও ফার্স্ট টাইম দেখছে। তো একটু বেশি এক্সাইটেড আছে, কেননা এখানকার টিভিগুলোর যে কোয়ালিটি আছে এগুলো অনেক হাই রেঞ্জের আছে, এইচডি কোয়ালিটির। তো এটাও খুব এনজয় করছে। তো আমি বাকি প্রোডাক্টসগুলো তোমাদের ততক্ষণ আমি শেয়ার করতে থাকবো, তোমরা দেখতে থেকো। আমাদের বাড়ি দিয়ে ঢুকবে না, দরজা দিয়ে ঢুকবে। দরজাটা দিয়ে ছোট বানিয়েছে, সব কিছুতে কঞ্জুসি। মানুষের বাড়ির গেটটা তো একটু বড় হয়, তাই না?
তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইন্সপিরেশনের জন্য একটা লাইক দিয়ে দেবে, আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করবে, আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিওর অ্যালার্ট তোমাদের কাছে চলে যায়। আর আমি এখানে আর বেশি বড় করছি না, কেননা অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট 10টা বেজে গেছে, আর আমাদের বাড়ি যেতে যেতে প্রায় 10:30 হয়ে গেছিলো। আর জায়ানও খুব কাঁদছিল, অনেক টায়ার্ড হয়ে গেছে, ওর খিদেও পেয়েছিল। তো আমি তাড়াতাড়ি বাড়ি এসে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এরপরে আর আমি বেশি কিছু শ্যুট করিনি। এখানে আমি যতটা প্রোডাক্ট পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। ভালো লাগলে একটা কমেন্ট করো, ভালো না লাগলে তাও বলো, কমেন্ট করো। আবার দেখা আবার নতুন ভিডিওর সাথে। বাই বাই।